মামি গল্পের ঝুলি খুলল, বাচ্চাদের মুখে হাসি ফুটলো। আজকের গল্প লাল গোলাপ নীলপদ্ম। অনেক অনেক দিন আগে নদী পাড়ের এক ছোট্ট গ্রামে থাকতো দুই বোন, লাল গোলাপ আর নীলপদ্ম। তাদের মা বাবা গরিব হলেও মন ছিল রাজাদের মতো বড়। লাল গোলাপ ছিল হাসি খুশি আর নীলপদ্ম ছিল শান্ত স্বপ্নময়। ছোটবেলায় তাদের মা মারা গিয়েছিল, বাবা আবার বিয়ে করলেন এক দুষ্ট মহিলাকে। সৎমা দুই বোনকে অনেক ঘৃণা করত, সারা দিন তাদের দিয়ে কাজ করাতো। তবু লাল গোলাপ আর নীলপদ্ম কোনো অভিযোগ করত না। একদিন সৎমা বোনদের বলল, নদী থেকে জল এনে দাও, কিন্তু লক্ষ্য রেখো নদীর জলে যেন তোমাদের মুখ না পড়ে। বোনেরা অবাক হলো, তবু গেল নদীর ধারে। লাল গোলাপ বলল, নীল, মা বলতেন নিজের মুখ জলে দেখা মানে নিজের মন দেখা। তাহলে দেখি না আপু, আমাদের মুখ নদীর জলে। তারা জলে মুখ রাখতেই হঠাৎ জলের ঢেউ কেঁপে উঠল। নদীর জলের ভেতর থেকে বেরিয়ে এলো এক পরী, সোনালি চুল, ফুলের পোশাক পরে। সে মৃদু হেসে বলল, তোমাদের মন ভালো বলে আমি তোমাদের আশীর্বাদ দিচ্ছি। লাল গোলাপ, তোমার মুখে ফুল ফুটবে, আর নীলপদ্ম, তোমার চোখের জলে জ্বলবে আলো। পরী বলল, যখন কষ্ট পাবে শুধু নদীর জলে তাকিও। সেদিন থেকে দুই বোনের জীবনে বদল এলো। তারা হাসলে ফুল ঝলে, চোখে ঝলমলে আলো। কিন্তু সৎমা রেগে গেল। সে ভাবল, এদের জাদু আমার মেয়েরও চাই। পরদিন সে নিজের মেয়েকে নদীর ধারে পাঠালো, কিন্তু মেয়েটি ছিল অহংকারী। জলে মুখ পড়তেই নদী গর্জে উঠল, আর সৎমার মেয়ে হারিয়ে গেল জলের তলায়। শুধু ফুলের গন্ধ ভেসে রইল বাতাসে। তারপর থেকে লাল গোলাপ আর নীলপদ্ম সুখে থাকতে লাগলো। তারা প্রতিদিন নদীর ধারে ফুল ফোটাতো, আলো জ্বালাতো, আর মানুষকে শেখাতো মন ভালো থাকলে জীবনও জাদুতে ভরে ওঠে। তাই বাচ্চারা, মনে রেখো, অন্যের ভালো চাও, নিজের ভালো তখন নিজেই ফিরে আসবে, ঠিক নদীর ঢেউয়ের মতো। যদি এরকম ভিডিও আরও পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখুন।